হাই ফ্রেন্ডস, প্রকৃতি হেলথ অ্যান্ড বিউটি টিপসের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 5টি ঘরোয়া উপায়ে কীভাবে শিশুর ঠান্ডার সমস্যা দূর করবেন। ঋতু পরিবর্তনের সাথে সাথে জ্বর, ঠান্ডা, কাশি আবির্ভাব হয়ে থাকে। বড়দের পাশাপাশি ছোটরাও ঠান্ডা কাশিতে আক্রান্ত হয়ে থাকে এই সময়। অনেক বাবা মায়েরাই চিকিৎসকের পরামর্শ ছাড়াই বাচ্চার সর্দি কাশি দূর করার জন্য ঠান্ডার ওষুধ খাওয়ানোটা পছন্দ করে থাকেন, কিন্তু এরকম হুটহাট ওষুধ খাওয়ানোটা বাচ্চার জন্য নিরাপদ নয়। ঘরোয়া কিছু উপায়ে শিশুর ঠান্ডা কাশি দূর করা সম্ভব। ফ্রেন্ডস, তো চলুন জেনে নেওয়া যাক উপায়গুলো। পর্যাপ্ত বিশ্রাম। আপনার শিশুটি ঠান্ডায় আক্রান্ত হলে রোগ জীবাণু তার শরীরে বাসা বাঁধে, যা তাকে দুর্বল করে তোলে। তাই এই সময় শিশুটির পর্যাপ্ত পরিমাণ বিশ্রামের প্রয়োজন পড়ে। এটি শরীরের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য শক্তি দিয়ে থাকে। গরম পানির ভাপ। কুসুম গরম পানিতে শিশুটিকে গোসল করাতে পারেন। এছাড়া একটি পাত্রে গরম পানি নিয়ে সেটি দিয়ে শিশুটিকে ভাপ দিন। এছাড়া বাথটবে গরম পানি দিয়ে সম্পূর্ণ বাথরুমটি বাষ্পীয় করে নিন। এবার এতে শিশুটিকে 15 মিনিট রাখুন। এটিও আপনার শিশুটির ঠান্ডা কমিয়ে দেবে। নাকের ড্রপ। বাজারে নানা কোম্পানির নাকের ড্রপ কিনতে পাওয়া যায়। আপনি চাইলে এই ড্রপ ঘরে তৈরি করে নিতে পারেন। একটি পাত্রে 4 চা চামচ গরম পানির সাথে 1 থেকে 2 চা চামচ লবণ দিয়ে ভালো করে জাল দিন। ঠান্ডা হয়ে গেলে এটি নাকের ড্রপ হিসেবে ব্যবহার করুন। রসুন এবং মৌরি। রসুন এবং মৌরিতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান থাকে, যা শিশুর ঠান্ডা দূর করতে সাহায্য করে। 2টি ভাজা গুঁড়ো করা রসুন কোয়া এবং 1 টেবিল চামচ মৌরি ভালো করে ভেজে নিন। এবার এটি একটি পরিষ্কার কাপড়ে বেঁধে পুঁটলি তৈরি করে নিন। এবার এটি শিশুর ঘুমানোর স্থানে রেখে দিন। এটি গরম হয়ে এলে এর থেকে বের হওয়া বাষ্প শিশুর বন্ধ নাক খুলে দিবে। রসুন এবং টমেটোর স্যুপ। ঠান্ডার সময় শরীরে পানির অভাব দেখা দিয়ে থাকে, তাই এই সময় প্রচুর পরিমাণে পানি এবং পানি জাতীয় খাবার খাওয়ানো উচিত। টমেটো এবং রসুনের স্যুপ হতে পারে সবচেয়ে ভালো পানীয় জাতীয় খাবার। এটি শরীরের পানির চাহিদা পূরণ করার সাথে সাথে ঠান্ডা কমিয়ে দেবে। সর্দি জ্বরের সময় শিশুকে ঘুমানোর সময় তার মাথাটি কিছুটা উঁচু করে রাখুন। এতে তার শ্বাস প্রশ্বাস নেওয়া অনেকটা সহজ হবে। এছাড়া গরম পানির সাথে 1 চামচ মধু এবং লেবুর রস মিশিয়ে খাওয়াতে পারেন। এটিও আপনার শিশুকে আরাম দিবে। ফ্রেন্ডস, তো আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো বিউটি আর হেলথ টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।